খুবই মজাদার, খুবই সহজ নতুন আরেকটা নাস্তার রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেলাম। এই রেসিপিটা করতে আপনাদের যদি সব উপকরণ ঘরে থাকে তাহলে সত্যিই কিন্তু 5 মিনিট লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রেসিপিটা দেখে নিই। আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নিপাস কুকিং ওয়ার্ল্ড। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা রেসিপিটা দেখে নিই। এর জন্য আমি একটা বড় সাইজের পেঁয়াজকে হাফ করে কুচি করে কেটে নিয়েছি, একটু মোটা কুচি করেছি। দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ কুচি, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নিতে পারেন। দিয়ে নিলাম সাথে কিছু ধনিয়া পাতা, ধনিয়া পাতাটাকেও কিন্তু আমি একটু বড় করেই কেটেছি। এর সাথে আমি অ্যাড করে দিব এবার একটা ডিম। ডিম দেওয়া হয়ে গেলে এবার বাকি মশলাগুলো এটার সাথে অ্যাড করে দিব। এর জন্য আমি এখানে নিয়ে নিলাম হাফ চা চামচ মরিচ গুঁড়ো, তারপর এর সাথে অ্যাড করে দিব হাফ চা চামচ চাট মশলা। আমি এটা বাজারের কেনা প্যাকেটের চাট মশলাটা ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু নিজেরা ঘরে বানিয়ে নিতে পারেন বা যে কোনো ব্র্যান্ডের চাট মশলাটা নিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লবণটা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর এর সাথে অ্যাড করে দিলাম 3 টেবিল চামচ বেসন। বেসন কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে খেতে পরে বেসন বেসন মনে হবে। তো আমি এখানে 3 টেবিল চামচ বেসন দিয়ে নিয়ে নিলাম 2টো পাউরুটি। এবার পাউরুটিটাকে হালকা অল্প পানি দিয়ে আমি ভিজিয়ে নিব। পানি দিয়ে ভিজিয়ে তারপর পাউরুটিটাকে ভালো করে একটু চিপে নিব, যাতে এক্সট্রা যে পানিগুলো থাকবে সেই পানিগুলো যেন ঝরে যায়। ভিডিওটা যে কোনো কারণে স্কিপ হয়ে গিয়েছে, তাই আমি মুখে বলে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি পাউরুটিটাকে কিন্তু ভালো করে চিপে একেবারে এক্সট্রা পানিগুলোকে ঝরিয়ে নিয়েছি। এবার সব উপকরণ একসাথে ভালো করে একটু চটকে মেখে নিব। হাতে আলতো করে মাখবো না, এটাকে কিন্তু গায়ে একটু প্রেসার দিয়ে ভালো করে চটকে এটাকে মাখতে হবে। তো এই তো আমার মাখা হয়ে গিয়েছে। এবার এর সাথে আমি অ্যাড করে দিব 1.5 টেবিল চামচ কেচাপ। কেচাপটা আপনারা যে কোনো ব্র্যান্ডেরই ইউজ করতে পারেন, ঝালটাও করতে পারেন আবার নর্মালটাও করতে পারেন। কেচাপটা দেওয়া হয়ে গেলে এবার আলতো করে একটু কেচাপের সাহায্যে সব কিছু একসাথে কেচাপের সাথে মেখে নিব। মেখে নেওয়ার পর তারপর আমাদের এই মাখানো পর্বটা রেডি। এবার আমি কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়ে নিলাম। তারপর এটাকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে সুন্দর করে এরকম ব্রেড ক্রাম্বস দিয়ে ভালো করে ব্রেড ক্রাম্বসের সাথে লাগিয়ে রেখে নিতে পারেন। আচ্ছা, এখানে আমি যেটা করেছিলাম এই ডোটাকে কিন্তু 10 মিনিটের জন্য আমি একটু রেস্টে রেখেছিলাম। 10 মিনিটের জন্য যদি রেস্টে রাখেন তাহলে কিন্তু এক্সট্রা পানিটা একটু টেনে ডোটা কিন্তু একটু হার্ড হবে, তখন কিন্তু আপনাকে শেপ দিতে ইজি হবে। এবার আমি সবগুলো এরকম কাটলেট বলেন, কাবাব বলেন, ব্রেড কাবাব বলেন, যে নামই ডাকেন না কেন, পাকোড়া বলা যাবে না যেহেতু এখানে ব্রেড ক্রাম্বস দিয়েছি। ও আপনারা চাইলে কিন্তু ব্রেড ক্রাম্বসটি স্কিপ করে দিয়েও এটা ভাজতে পারেন, ওটাও কিন্তু খেতে খুবই টেস্ট হয়। তো এরকম করে সবগুলো দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না এটা গোল্ডেন ব্রাউন না হয়ে যাচ্ছে। আমার আজকের রেসিপিটা আপনাদের পুরোপুরি দেখার অনুরোধ রইল। আপনারা আমার ভিডিওটাকে না টেনে পুরোটা দেখে যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, এবং আমার ভিডিওটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করারও কিন্তু অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিচ্ছি, আমি কিন্তু চুলার আঁচ বাড়াইনি। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না এটা সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার না চলে আসছে। আর যখন এটা ভাজা ভাজা হয়ে আসবে তখন এটা থেকে এত সুন্দর একটি স্মেল বের হবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এটা কি পাউরুটি দিয়ে বানানো নাকি এটা মাংস দিয়ে বানানো, এত সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো বিকেলের নাস্তার সাথে, চায়ের সাথে, টিফিনে, অথবা হঠাৎ করে আমাদের বাসায় যে গেস্ট চলে আসে তখন কিন্তু আমরা ভাবতে থাকি যে কি বানাবো। তো এই ইজি রেসিপিটা বানিয়ে নিতে পারেন এবং সবার কাছে কিন্তু আপনি
খুবই প্রিয় হয়েও যেতে পারেন, কারণ এই রেসিপিটা আসলেই খেতে অনেক মজাদার। বাসায় বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।